আজ আমরা যেটার উপর কনসেন্ট্রেট করব সেটা হলো প্রসূতি মায়ের পরীক্ষা, চাইল্ড বার্থ। আমরা এর আগে থিওরিটিক্যালি পড়েছি, প্র্যাকটিক্যাল পরীক্ষা পরে হবে। বিফোর দ্য বার্থ প্রসূতি মায়ের পরীক্ষা কিভাবে করতে হয় সেটা এবার আমরা দেখব। এসো, তোমরা সবাই আমার সাথে এসো। এসো সবাই। কি রে সরস্বতিয়া, কেমন আছিস? এর মরদ রাস্তা সাফাইয়ের কাজ করে, ধাই ডেকে বাচ্চা হওয়ানোর টাকা নেই, তাই ভর্তি হয়েছে এখানে। আরে সরস্বতিয়া, এই নতুন ডাক্তার দাদা দিদিরা তোকে দেখতে এসেছে, দেখতে দিবি তো? নেটিভ লেডি ডক্টর। ডক্টর? শি উইল নেভার পাস। তুই ডাক্তার আছিস দিদি? হইনি এখনো, তবে হব। দিদি ডাক্তার হয়ে গেলে তোদের আর কোনো চিন্তা থাকবে না, কি বলিস? हाँ डॉक्टर बाबू, ये बात तो सही है। Now observe me, sister. এবার তোর গায়ের চাদরটা একটু সরাতে হবে যে মা। তো ছেলে এবার তোকে একটু পরীক্ষা করবে, ছেলের কাছে লজ্জা পাবি না তো মা? তাহলে চাদরটা সরাই, পরীক্ষা করি। এর লেবার পেইন এখনো শুরু হয়নি, শুরু হলে কি করা দরকার? আস্তে আস্তে হাঁটানো দরকার। গুড, ওয়ান্ডারফুল। তোমাদের কি কোনো প্রশ্ন আছে? বেশ, চলো। কাদম্বিনী, এসো। দিদি, আমাকে বলছো? যাও কাদম্বিনী, ওরা বোধহয় তোমাকে দেখে একটু ভরসা পেয়েছে, কিছু বলতে চায়। যাও। গো টু ইয়োর বেড। এই ওয়ার্ড গল্প করিবার জায়গা নয়। এ কি সিস্টার, আপনি ওদের আটকাচ্ছেন কেন? ওদের বলতে দিন, সমস্যাটা কি? যাও কাদম্বিনী। তুই ডাক্তার হবি? চেষ্টা তো করছি, যদি পাশ করি। পাস করবি, তুই জরুর পাস করবি। আমি তোকে আশীর্বাদ করছি রে মা, তুই অনেক বড় ডাক্তার হবি। আমার মেয়েটা বিনা চিকিৎসায় মারা গেছে রে, কেউ তাকে একখান ডাক্তার দেখাতে দেয়নি। ও যুবতী মেয়ে ছিল রে মা, সমর্থ মেয়ে।
তুই যদি সেই সময়টায় থাকতিস না, তোকে দেখাতে পারতাম। তুই ডাক্তার হবি। হ্যাঁ রে মা, তুই জরুর অনেক বড় ডাক্তার হবি। হ্যাঁ। দিদি, কাইল আশ্রম থেকে কপাল আইসে সে। সাবিত্রী, বিদু, দ্বারকার বউ ফিরছে? সে তো রোজ তোমারে জানান দিয়া তারপর উপরে যায়। বিদুরে জিগানোর কি দরকার? রোজ আমারে জানান দিয়া যায় কইয়াই আজও জানান দিয়া যাইব এমন তো কোনো কথা নাই। মানুষ তো বদলায়। আমি জানি তার লগে তোমার বড় ভালোবাসা। তার সম্পর্কে কোনো কথা কইলে তোমার গায়ে ফুসকা পড়ে। আমার গায়ে ফুসকা পড়ব কেন? বোঝানোর কোনো প্রয়োজন নাই। শুনো, আমি একটু বাইরে আইতেছি, দ্বারকারে কইয়া দিও। তুমি অহন কই যাইতেছ মা? সংকীর্তন বসবো বটতলায়। হেই আনে, আমি একলা যাবো না, পমিলাও যাইব। ও পমিলা, ও পমিলা, হইল তোর নাই একাই যাবো? হইয়া গেছে, চল চল। মা, তোমরা যাইতেছ আমারে একবারও কইলা না যে? হক বলে গেলে কেমনে হয়? তুমি থাও, তিনি লেখাপড়া শেষ কইরা ফিরলে তারে খাবার দিও। আর শুনো, দেখো ওই অকাল কুষ্মাণ্ড সোনাদের যেন আইডা এখানে না বসে। অনাসৃষ্টি কাণ্ড সব। বিকাল হইতে চললো কিন্তু গড়ের বউয়ের বাড়ি ফেরার নাম নাই। চল। দিদি গো, তোমার কাছে এলাম। কেন? আমার কাছে কি দরকার তোমার? কেন এসেছো? আসাম থেকে কেন পালিয়েছো তুমি? তুমি জানো সবাই তোমার জন্য কত চিন্তা করছে? গাঙ্গুলি মশাই এখনো তোমার জন্য ভাবেন। উনি মুখে না বললেও আমি বুঝতে পারি। না পালিয়ে যে উপায় ছিল না গো দিদি। কি এমন কারণ হয়েছিল সাবিত্রী যে তুমি নিরুপায় ছিলে? আর আমি তো গেছিলাম তোমার কাছে, কই তুমি তো আমাকে বলনি তুমি মায়ের কাছে ফেরত যেতে চাও? দিদি গো, আমার কথা কান একবার শোনো। তোমার প্রশ্নের উত্তরগুলো তো আমায় দিতে দাও। কি প্রশ্নের উত্তর দেবে তুমি? কি কথা শুনবো তোমার? বলো, তোমার কোনো কথা শোনার নেই আমার। তুমি তুমি যাও এখান থেকে। তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? তোমার জন্যই তো সেই কখন থেকে এই পথে দাঁড়িয়ে আছি। আমি আশ্রমে শুনেছি তুমি এই পথ দিয়ে ঘরে ফেরো। দিদি গো, তুমি আমার সাথে চলো। আমার দুর্গা দিদি যে নাহলে মরে যাবে, এই কারণে তো তোমারে নিতে এসেছি। কোথাও যাব না আমি, তোমার কথায় তো আমি কোথাও যাব না। আর কথা বাড়িও না সাবিত্রী, তুমি যেখানে যাচ্ছিলে যাও, যাও এখান থেকে। দিদি গো, কে তোমার দুর্গা দিদি? কোত্থেকে হলো সেই দিদি? মরতে বসেছে মানে কি হয়েছে তার? আর কথা বাড়িও না গো দিদি, তোমার জন্য পালকি নিয়ে এসেছি। চলো না দিদি, আমার দুর্গা দিদি যে না হলে মরে যাবে। তোমার পায়ে পড়ি দিদি। কি করছো তুমি? দয়া করো দিদি, দয়া করো। দুর্গা দিদি মরে গেলে আমি আর বাঁচবো নি গো। তুমি চলো। সাবিত্রী, তোমার কান্না থামো। কি হয়েছে তোমার দুর্গা দিদির একটু পরিষ্কার করে বলো না। অবশ্য শুনলেও যে আমি তোমায় সাহায্য করতে পারবো এমনটা ভেবো না। আমি ডাক্তারি পড়ি সাবিত্রী, আমি ডাক্তার নই। তুমি কিছু তো জানো,
আমার দুর্গা দিদিকে দেখলে তুমি তো বুঝতে পারবে যে আমার দুর্গা দিদির কি হয়েছে। আমার দুর্গা দিদির বাচ্চা হবে তো, কিন্তু এমন কাটা ছাগলের মতো ধরপড়াচ্ছে সেই দুপুর থেকে। স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।